ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ, তৃতীয় স্কন্ধ, বিংশ অধ্যায়। কর্দমের তপস্যা ও বিষ্ণুর বরদান। সুত কহে সৌনকেরে সুনহ সুজন, অপূর্ব সুখের বাণী মুক্তিপরায়ণ। শুনিছে বকের কাছে উত্তরাতনয়, মৈত্রীয় বিদুর বাণী অতি জ্ঞানময়। সেই কথা শুনো সবে হয়ে এক মন, শুনিয়া পাইবে জ্ঞান আর মুক্তিধন। পূর্ব কথা শুনি তবে কহেন বিদুর, সৃষ্টি কথা তবে মুখে করিনু প্রচুর। আর এক কথা ঋষি জিজ্ঞাসি তোমারে, যে মতে প্রজার বৃদ্ধি কহতা আমারে। মৈথুনেত্তে প্রজাবৃদ্ধি মন্মন্তরে হয়, সেই মনুবংশ কথা কহ মহাশয়। কহ কহ সেই বাণী জ্ঞানী ভগবান, শুনিলে সুস্থির হবে এতাপিত প্রাণ। স্বয়ম্ভুব নামে মনু শুনেছি শ্রবণে, সপ্তদ্বীপা ধরা রক্ষা করে সেই নিজ গুণে। ঋষি উত্তান পদ আর প্রিয়ব্রত নামে, দুইটি নয়ন তনয় তার জন্মে ধরা ধামে। যে মতে করিল রাজ্য পুত্র দুইজন, কর একে একে ঋষি সে কথা বর্ণন। প্রজাপতি কর্দমেরে করে কন্যাদান, আগে কহ সেই কথা মোরে ভগবান। অতি যোগী সে কর্দম লইয়া কামিনী, কতবিধ পুত্র কন্যা উৎপাদনে তিনি। দক্ষ রুচি নামে তার ব্রহ্মপুত্রয়, মানবী কামিনী তারা লন মহাশয়। কামিনী লইয়া জীব সৃজন কামনে, কহ ঋষি সে সংবাদ হরষিত মনে। এই কথা শুনি মৈত্র সৃষ্ট হয় মনে, আরম্ভিল পূর্ব কথা মিষ্ট সম্ভাষণে। শুনহ বিদুর আগে কর্দমের কথা, শুনিলে ঘুচিবে তব সংশয় সর্বথা। আগেতে বলেছি বৎস করহ স্মরণ, পুত্রগণে চতুর্মুখ করে হে বচন। কর্মাদি পুত্রে ডাকি কমল আসন, কহিলেন সবে কর প্রজার সৃজন। ব্রহ্মা মুখে হেন বাণী কর্দম শুনিয়া, সরস্বতী তীরে যান সত্তর ধাইয়া। কামনা করিয়া মনে প্রজার কারণ, অযুত বরস তপ করে তপধন। ক্রমে তপস্যাতে তার ভক্তি হল স্থির, বরদাতা হরি লাভ করিলেন ধীর। তপস্যা সুযোগে হরি লাভ করি মুনি, আনন্দে উন্মত্ত হন ব্রহ্মপদ শুনি। সেই কালে সত্যযুগ হইল উদয়, প্রসন্ন হলেন অতি হরি সে সময়। নিরাকার ব্রহ্মা অতি ধরিয়া শরীর, যান হরি মুড়ি পাশে বর্তিতে ধীর। মুনির সমীপে হরি হইয়া প্রকাশ, দেখালেন আপনার বিচিত্র আভাস। কিবা তেজময় তনু কেমন তপন, নিঃশর্ত শ্বেতৎপল পদ্মমালা কণ্ঠেতে শোভন। কুঞ্চিত কুন্তল কৃষ্ণ বদনের পাশে, কোটি তট আচ্ছাদিত সুনির্মল বাসে। মস্তকে কিরীট শোভের অবরত্নময়, শঙ্খচক্র গদা পদ্ম চারি হস্তে হয়। কণ্ঠদেশে শোভে তার কৌস্তভের মণি, বক্ষস্থলে শোভিছেন কমলা আপনি। উভয় চরণে যুগ গরুর উপর, হেন রূপে সে কর্দম করেন গোচর। ঢেরিটি নিহারি মনে কর্দম সুজন, করজোড়ে করে স্তব সুমিষ্ট বচন। প্রণমিনু নারায়ণ চরণে তোমার, কে ভারে বর্ণিতে তোমা গুণের আধার। জন্ম জন্ম যোগীগণ যে চরণ আসে, মহাযোগে তপস্যাতে শরীর বিনাশে। যে চরণ কৃপা ভরে আসি নারায়ণ, দেখালেন স্বয়ং হরি পবিত্র বদন। পাপী যদি ও চরণে ধরে করিয়া সেবন, কর্মফলে করে যদি নরক দর্শন। নরকান্তে হয় তার লাভ যুগপদ, কল্পবিচ্ছ তুমি হরি বিপদ সম্পদ। এখন যে কাল চক্র ব্রহ্মরূপ রথে, সংবৎসর চক্র ফেরে সদা নিজ পথে। অবাধে করিছে সর্ব আয়ুর হরণ, তব ভক্তজন আয়ু না করে গ্রহণ। সব মম ধন হরি কোথায় আছয়, অমূল্য রতন তুমি সর্ববিশ্বময়। তোমাতে হইলে জ্ঞান কর্ম দূর হয়, জন্ম মৃত্যু আর নহে জীবেরও প্রচুর। সেই জন্য ভক্তিভাবে উপবাসে চরণ, পূর্ণ করো আশা তার হরি সেই ক্ষণ। দুরাশা করেছি এই এক নিজ মনে মনে, এই হেতু মগ্ন আছি এই তপাসনে। আজ্ঞা পিতা আজ্ঞা দিলা দেব তোমা আমারও উপর, প্রজা সৃষ্টি কর পুত্র হয়ে ক্রিয়াপর। ভার যাবি না কিসে প্রজা হইবে সৃজন, এই হেতু করিয়াছি পরিণয় মন। ধর্ম কর্ম অধর্ম অর্থ কাম এই ত্রিবর্গ যে হয়, হেনগুণ সেনারিতে আছে সমুদায়। তাহারে করিব বিভা করিয়াছি মন, এই বর দাও প্রভু এই আকিঞ্চন।
সকাম যদিও আমি কি করিব আর, তব চরণ ভিন্ন গতি গিয়াছে আমার। ওহে প্রভু জগদীশ জানি অবিরত, তব বাক্যে বদ্ধ আছে কামুকেরা যত। এই সব কামুকেরা অতি অনুগামী, পত্নী লাভে অভিলাষী হইয়া আছি আমি। দেব ঋষি পিতৃঋণ যাহা কিছু রয়, পত্নী বিনা কিছুতেই মুক্তি নাহি হয়। কালেরও স্বরূপ তুমি ওহে দয়াময়, তোমার ভয়তে করি কর্ম সমুদয়। তব ভক্ত হয় সেই নাহি আর ভয়, তোমার চরণ ছাড়ে লয় যে আশ্রয়। তব গুণ কথামৃত যে করিবে পান, ক্ষুধা তৃষ্ণা দূরে যাবে তৃপ্ত হবে প্রাণ। তোমার কালের চক্র অতি মনোহর, ব্রহ্মার ও কক্ষেরও আগে ভ্রমে নিরন্তর। 360 পর্ব আছে তার মাঝে, 6 নেমি 6 ঋতু ইহাতে বিরাজে। চতুর্মাস সোনাভিয়ার বলয় আধার, অতি শীঘ্র তীব্র বেগে ঘোরে অনিবার। যদিও এ কাল চক্র ঘুরিবার বারে, ভক্ত আয়ু তথাপিও হরিতে না পারে। অদ্বিতীয় তুমি প্রভু হে দয়াময়, করিতেছ এ বিশ্বের সৃষ্টি স্থিতি লয়। হে অধীশ মোরা সবে ভক্ত হই তব, সর্বজ্ঞ মহান তুমি তোমারে কি কব। করিয়া আছি মনে মনে এই অভিলাষ, কৃপা করি দয়াময় পূর্ণ করবাস। যে মূর্তি তোমার আজি করিনু দর্শন, তাহাতে লভিব আমি ভোগ মোক্ষ ধন। ভগবদ জ্ঞান লাভ করে যেই জন, কর্মফল অন্তর্হিত হয় সেই ক্ষণ। সকাল পুরুষে তুমি কাম কর দান, ভক্তি মুক্তি দাতা তুমি প্রভু ভগবান। সকাম নিষ্কাম যত জীব অবিরাম, তোমার চরণে তাই করয়ে প্রণাম। তপস্যায় যেই হেরে তোমার চরণ, অলভ্য সংসারে তারা কিবা নারায়ণ। পুরাও কামনা মম নারী কর দান, পৃথ্বী আজ্ঞা রক্ষা হোক এই অনুমান। এই হেন কামনা করি করি নমস্কার, পূর্ণ কর মন আশা সর্ববিশ্বাধার। এতেক শুনিয়া তবে প্রভু নারায়ণ, কহিলেন হাসি হাসি মধুর বচন। যে জন্য করিলে ভীতে তপ প্রভৃতি আমায়, পূর্ণ হবে মনস্কাম কহিনু তোমায়। এক মনে যেই জন পুজিবে আমারে, নিষ্ফল কামনা তার না হয় সংসারে। প্রজাগণ অধিপতি মম নারায়ণ, প্রজাবর্ত রাজধানী সে মনুরাজন। সপ্তপর্ব বসুমতী করেন শাসন, তার এক কন্যা আছে অতি সুশোভন। 3 গুণে গুণবতী বয়সে যুবতী, উপযুক্ত পাত্রে পিতা দিবেন সন্ততি। শতরূপা নাম হয় মহিষী তাহার, পরস্য করিবে মনু বরণ্য বিহার। সেই কালে রানী সহ সুধীর রাজন, কন্যা সহ সেই স্থানে করিবে গমন। দেবাহুতি নামে কন্যা সর্বগুণবতী, দেখিয়া তোমার তার উপযুক্ত পতি। সেই কন্যা তোমা শীঘ্র করিয়া অর্পণ, কৃতার্থ হইবে রাজা সত্য বিবরণ। 9টি সন্তান হবে তোমার ঔরসে, সপ্তর্ষি করিবে বিভা তাদের হরসে। করিয়া সন্ন্যাস ত্যাগ গৃহে হও রত, কর্মফল মোর ঋষি হরিয় অর্পিয় নিয়ত। অবশেষে তুমি আমি সহিত জগৎ, এই 3 হয় এক ভাবিবে মত। এ মতে হইল শুদ্ধ তোমার অন্তর, তব পত্নী গর্ভে আমি লব কলেবর। অংশেতে রমণীয়া হব তোমার সন্তান, তত্ত্বশাস্ত্র এই জগতে করিব বিধান। হেন আজ্ঞা করি হরি গেলেন স্বস্থানে, স্থিরনেত্রে শিরণ চাহি পথপানে। সরস্বতী নদী তীরে বিন্দু সরোবর, তাহার নিকটে যান পরম ঈশ্বর। কর্দম করিলা স্তুতি সাম বেদ গানে, তাহাতে আনন্দ জাগে শ্রীহরির প্রাণে। শুনিতে শুনিতে সেই স্তব মনোহর, চলিতে লাগিলা পদ পরম ঈশ্বর। হরির গগমন পরে সেই প্রজাপতি, নারী লাগিয়া উৎকণ্ঠিত হইলেন অতি। হরির আজ্ঞায় তবে 2 দিন রয়, যেদিন আসিবে রাজা মনু মহাশয়। এতে কহিলা যাবে মৈত্রী ও সুমতি, শুনিয়া বিদুর হন হরষিত অতি। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে পাপীর নষ্ট হয় পাপভার। ইতি কর্দমে তপস্যা ও বিষ্ণুর বরদান। কর্দম ঋষির সমীপে মনুর আগমন। ঋষিগণে সম্বোধিয়া সুতের নন্দন, কহিলেন শুনো শুনো পর বিবরণ। মৈত্রগণ সম্বোধিয়া বিদুরের পতি, কর্দম বিবাহ কথা শুনো মহামতি। ক্রমে ক্রমে বহুদিন হলে অবসান, পৃথিবী ভ্রমিতে মনু করেন প্রস্থান।
শতরূপা সঙ্গে তার কন্যা দেবাহুতি, সুবর্ণ রথিতে চাপি উদ্ধবায়ুবতী, ক্রমে উপনীত রাজা সরস্বতী তীর, পূর্ণ স্রোত সঙ্গে যার বহে সদানীর, তথা হতে তথা রাজা বিন্দু সরোবর, কর্দম আশ্রবে যান ভুজন গোচর, শোনহ বিদুর এক কথা মনোহর, যেমন হইল নাম বিন্দু সরোবর, আয়ত বরষ কষ্টে কর্দম সুজন, হরি লাগি হয়েছিল তপ আচরণ, তবে হরি হয়ে তার উপরসিদ সদয়, ঋষির সমীপে আসি হলেন উদয়, কর্দমের তপহেরি হন চমৎকার, কত কষ্ট তার জন্য করে ব্যবহার, মহাবলে মহাভক্তি করি দর্শন, অন্তরে ব্যথিত হয়ে নিজে নারায়ণ, স্নেহিতে আকুল হন চক্ষে বহে নীর, সেই নীর সরোবরে ক্রমে বহে ধীর, নারায়ণ অশ্রুবিন্দু পতন কারণ, বিন্দু সরোবর নাম করিল ধারণ, এক সরস্বতী এক অংশ সেই সরোবর, অমৃত যাহার জল সবার গোচর, মুনি ঋষি দেবগণ সেবা করে তার, ঋষির জীবের পরম বস্তু হয় জলাধার, সেই সরোবর তীরে কর্দম আশ্রম, হেরিলে খুঁজিয়া যায় জীবনের ভ্রম, কত শত বৃক্ষলতা কত মৃগচয়, কতবিধ সাক্ষীদল বর্ণন না হয়, ছয় ঋতু বর্তমান ঋষির আশ্রমে, দিশা দিবা সমভাগ হয় ক্রমে ক্রমে, ফল ভারে অবনত বৃক্ষলতা রাশি, পুষ্পেতে শোভিত পুষ্পকুঞ্জ সৌরভ অব্রকাশী, কোকিল কোহরে ডালে আর পাখিগণ, প্রকৃতির শোভাহিরি পুলকিত মন, কখনো কেতকী ফুটে কহু বা কমল, ভ্রমে পড়ি উড়ি যায় ভ্রমরের দল, কদম্ব চম্পক কুন্দ রঞ্জর করঞ্জ মন্দার, অশোক পনস আদি শোভেচারী ধার, ময়ূর মেলিয়া পুচ্ছ করয়ে নর্তন, চক্রবাক চক্রবাক কি কোথাও মিলন, সারস সরলভাবে সরোবরে রয়, বৎস সহ গাভীশ্রেণী তীরে বিহরায়, মৃগেতে সিংহেতে খেলে অতি চমৎকার, শার্দুল মেশেতে করে একত্র আহার, নাহি হিংসা নাহি দেশ সদা শান্তিময়, নাহি পীড়া দুঃখ সদা সদা সুখোদয়, মন্দ মন্দ গন্ধবহ সদা প্রবাহিত, কুসুমের পরিমলে ঠিক আমোদিত, তেজেতে তপন মনু সহ শতরূপা, সঙ্গীত বাহতি সদা লক্ষ্মী অনুরূপা, প্রবেশনে সে আশ্রমে রাখি দূরে রথ, নবকিশলয় মাখা সেই যেন সেই রবধ, চামর বিহারী করে চামর বাজন, রাজার স্বাগত গান গহে পাখিগণ, কুম্ভ সম হস্তি কুম্ভ রহে সারি সারি, তাহা ধরি গজরহে আনন্দে বিহারী, মলয় বহিয়া মন্দ শ্রম করে দূর, বৃক্ষের মুকুর শিরে হয় সুপ্রচুর, সেই পথে করে রাজা কুটিরে প্রবেশ, তাহে যেন চন্দ্র সূর্য একত্রে আবেশ, কুটিরে হেরেন রাজা তপে মুনিবর, হেন পূর্ণিমার চাঁদ মেঘেতে সুন্দর, সমাধিতে বিমোদিত উভয় নয়ন, তপে না হ্রাস হয় রূপের শোভন, অতি উগ্র তেজা ঋষি হন প্রজাপতি, প্রজা লাগি মহাকার্যে তপস্যায় প্রতি, অত্যুজ্জ্বল মনু তনু হয় ধূমেতে ধূসর, সংস্কার বিহীন মণি হীন হেনহীন কর, চিরবাস পরিধান কমল নয়ন, নবীন বয়স জটা কিন্তু জটা বিভূষণ, হেন ভেরি রাজা হয়ে বিমোহিত, প্রণাম করিতে হন ও সম্মুখে পতিত, কন্যা পত্নী সহ রাজা করি প্রণিপাত, ইতাঞ্জলি হয়ে রন মুনির সাক্ষাৎ, প্রণামে ভাঙ্গিল ধ্যান মুনি উঠি মুনিবর, আশীর্বাদ করিলেন রাজারে বিস্তর, দেবাহুতি শতরূপা মনু মহামতি, দেখিয়া ভাবেন মনে ধ্যান ভঙ্গ জ্যোতি, পড়িল মুনির মনে বিষ্ণুর চরণ, কি কারণে পতির তথা আগমন, যথাচিত হয়ে মুনি কোটি অতিথি সৎকার, কহেন মধুর বাণী অতি চমৎকার, ঋষিগণ শুনো শুনো হে নরপতি, পৃথিবী বিহার তব মাত্রম সাধু গতি, ভ্রমিয়া বেড়াও সাধু রক্ষার কারণ, বিষ্ণুর পালন শক্তি তুমি হে রাজন, চন্দ্র সূর্যাদির সম করহ পালন, বিষ্ণুর সমরূপ তুমি অতি মহাজন, ধর্ম রক্ষা হেতু হয় তব নিপভার, ধনুর্বাণ হস্তে তাহে করহ আচার, ধনুর টঙ্কারে তব ভীত পাপিগণ, সূর্য সম মহিতল কর পর্যটন, বর্ণাশ্রম রক্ষা হয় তোমারও কারণ, সদাই করিছ তুমি ধর্মের রক্ষণ, তুমি না শাসির ধর নাহিক উপায়, অধর্ম বিচার তবে হইবে ধরায়, দস্যুদল বৃদ্ধি পাবে হবে নিরঙ্কুশ,
পৃথিবীর রাজা তুমি মহান পুরুষ, অকারণে নাহি তুমি করিছ ভ্রমণ। কহ রাজা কি কারণে হেথা আগমন, যাহাই উদ্দেশ্য রাজা করহ প্রকাশ, পূর্ণ হবে মম কাছে আপনার আশ। হেন কথা বলি ঋষি হইলেন স্থির, অতঃপর কহে কথা বচন গভীর। সুবোধন রচিল গীত ভক্তির বচন, মহাপাপী মুক্তি হয় ভজি নারায়ণ। ইতি কর্দম ঋষির সমীপে মনুর আগমন, মহর্ষি কর্দমের সহিত দেবাহুতির বিবাহ। মৈত্র কহেন শুনো বিদুর সুজন, কর্দম বিবাহ কথা করিব এখন। নিজের প্রশংসা কহে কথা বিষ্ণুমুখে শুনি, লজ্জিত হইয়া মনে। মনু কহে ওহে শুনমুনি, শ্রেষ্ঠের উচিত দেখাইতে নিজেহীন। এই হেতু মোরে শ্রেষ্ঠ বলিছ প্রবীণ, লইয়া আপন আত্মা কমল আসন, করিলেন তোমা সবে আপনি সৃজন। বেদ বিদ্যা তপযুক্ত হও তোমা সবে, ব্রাহ্মণ নামিতে হও এই মায়াভাবে। ক্ষত্রিয় ব্রহ্মার অঙ্গ, ব্রাহ্মণ হৃদয়, এই হেতু সব তব উচিত যে হয়। এই হেতু তব সেবা উচিত যে হয়। যদিও ক্ষত্রিয় আমি সেবক আপন, বিষ্ণুই সবার রক্ষী জানিবে সুজন। যে কর্ম করিয়া প্রভু কতর তপাচার, হইনু আশ্চর্য হেরি হেন ব্যবহার। প্রথমে আমার বিষ্ণু কন যে ধরম, সংশয় আচির তার বুঝিতে মরম। হেরি তোমার শিবর না ছিল সংশয়, ধর্ম উপদেশ তুমি দিলে মহাশয়। বহু পুণ্য করেছিল বিষ্ণুর সকাশ, তাই হইলেন প্রভু আমাদের প্রকাশ। দুরাত্মা তোমার প্রভু না যায় দর্শন, তব পদরজ শিরে করিনু গ্রহণ। মহাভাগ্য বলে ত্যাজি আজি তব কৃপা পাই, তোমার মধুর বাক্যে শ্রবণ জুড়াই। বড় আশা করি ঋষি এসেছি এখানে, অনুগ্রহ করি তাহা শুনো বহু কানে। প্রিয়ব্রত ভাগ্নি হয় আমার দুহিতা, বড় ইচ্ছা তুমি তারে কর বিবাহিতা। আপন যৌবন তার রূপবতী অতি, শীলতাদি আচার্যতে অতি পুণ্যবতী। শুনিয়া নারদ মুখে গুণ আপনার, ইচ্ছা করে গলে তব দিতে মাল্য ভার। দ্বিজ শ্রেষ্ঠ তুমি হও সর্বজ্ঞানাধার, গ্রহণ করহ তাই এই ইচ্ছা আমার। শ্রদ্ধা সহ করি আম তোমা কন্যা দান, দোষ থাকে তাহে যদি কর প্রত্যাখ্যান। উপস্থিত প্রাপ্য বস্তু যে করে হেলন, দুঃখ তার ভাগ্য ঘটে যশ বিনাশন। আছে ঋষি বিবাহেতে ইচ্ছা আপনার, তাই আনিয়াছি এই দুহিতা আমার। করিতেছি রে দান আপনার করে, লও ঋষি দত্তধন নিজ কর্মতরে। এত কহি রাজা তবে হইলেন স্থির, আনন্দে কহেন ঋষি বচন গম্ভীর। আপনার আজ্ঞা রাজা করিনু পালন, তব কন্যা ঋষি হয়ে করিনু গ্রহণ। যে অঙ্গের শোভাহিরি ভূষা লজ্জা পায়, হেন কান্তি মতি কন্যা কেবা নাহি চায়। নুপুরেতে বিভূষণ ধ্বনিত চরণ, নিপানে হারি রূপেতে ভয় মোহিত মদন। একদিন এই কন্যা প্রসাদ উপরে, হস্তেতে বন্দুক লই ক্রীড়া যবে করে। বিশ্বাব সুশোভাহিরি মুক্ত হয় চিতে, বিমূঢ় হইয়া পড়ে বিমান হইতে। যে ধ্বনি আপনা আসি করে মাল্যদান, তাহার না লয় হৃদে কেবা সে বিদ্যান। যে জন না সেবে রাজা লক্ষ্মীর চরণ, উত্থানের ভগ্নি সে যে পায় দর্শন। সেই নিধি আনি রাজা করিতেছ দান, কেন না লইব আমি হইয়া বিদ্যান। এক কথা আছে শুনো নৃপ মহাশয়, করিব তোমার কন্যা বিবাহ নিশ্চয়। আমি ঋষি জানো রাজা নহি গৃহচারী, যেই হেতু রীতি কর্ম ভুলিতে না পারি। সে অবধি কন্যা গর্ভে না হবে সন্তান, তদবধি কন্যা আছে তব বিদ্যমান। যে অবধি কন্যা গর্ভে না হবে সন্তান, তদবধি কন্যা আছে রব বিদ্যমান। পরমহংসের ব্রতে পরে যা বনে, এ প্রতিজ্ঞা আছে রাজা অধীনের মনে। এত বহি ঋষি করে বিষ্ণুর শরণ, সাক্ষী হ বিভাস্থলে শ্রীমধুসূদন। তোমাতে উৎপন্ন বিশ্বের পালন, তুমি সাক্ষী হও দেব এই আকিঞ্চন। অন্তরে করেন ঋষি ব্রহ্মার চিন্তন, জগতের সৃষ্টিকর্তা কমল আসন। সমাপিয়া ঋষি কৃত্য সুস্মিত বয়ানে, চাহিলেন মনুকন্যা দেবাহুতি পানে। কর্দম হিরিয়া কন্যা হয়েন বিহ্বল, কর্দম কন্যা রূপে হলেন চঞ্চল। উভয়ে বিকার হেরি আপনি রাজন, রানী সহ করিলেন কন্যা সমর্পণ।
নব দম্পতির রানী দেন বহু ধন, যৌতুক সবুর উপর রাজা দিলেন রতন। এমতে বিবাহক্রমে হয় সমাপন, কন্যাদায় হতে রাজা হবে এবে মুক্ত হন। বিদায় লইয়া রাজা করিলেন আশ, রানী সহ কন্যা ধনে করেন সম্ভাস। স্নেহানন্দে করে রানী অশ্রু বরিশন, ভিজিল কন্যার বক্ষ নীরে ততক্ষণ। রানীর লইয়া রাজা সম্ভাসে মনিরে আপনার রাজ্য পানে, চলিলেন ধীরে সরস্বতী নদী তীরে মুনির আশ্রম। চারিধারে হেরে রাজা শোভা অনুপম, এইরূপ নানা দৃশ্য হেরিতে হেরিতে কন্যার বিবাহ ব্যথা ভুলিলেন চিতে। রাজার নিকটে যবে আসেনি পবার, প্রজারা আনিতে তারে হয় অগ্রসর। কেহ বা বাজায় বাদ্য, কেহ করে স্তব, রাজারে হেরিয়া হয় উল্লসিত সব। ব্রহ্মাবর্ত নামে স্থান সুপবিত্র হয়, বরাহ রূপেতে প্রভু যথায় উদয়। অতি পুণ্য ধাম হয় সেই রাজধানী, সুখী সেথা রহে রাজা রহেরি জোরানি। প্রত্যুষে উঠিয়া যত চরণের দল, নিপতির কোন গানে করিতে কেবল। নিদ্রা হতে উঠি রাজা মহিষীর শনে, উঠিলে শুনিতেন হরি কথা আনন্দিত মনে। হরিপরায়ণ রাজা মনু মহাশয়, কোনো কালে কোনো দুঃখ সহিত না হয়। এক মনন্তর কাল ৭১ যুগ, হরিরে সরিয়া রাজা ভোগ করে সুখ। জাগবর্তী সুষুপ্ত স্বপ্ন এই অবস্থায়, পরাভূত করিলেন নৃপ মহাশয়। শারীরিক মানসিক যত ক্লেশ আছে, কিছু না করিতে পারে ভক্তদেরও কাছে। মানবের ধর্ম বর্ণ মুনিগণ পাশ, আপনি করেন মনু কৃপার প্রকাশ। অদ্ভুত চরিত্র তার আদি মনুরাজ, শুনিলে পবিত্র হয় মানব সমাজ। এ থেকে বর্ণেন আমি মনুর চরিত, শুনিয়া সন্তুষ্ট হবে পাবে হৃদয় প্রীত। এবে শুনো কর্দমের কিছু পরিচয়, যে মতে কাটানো কাল করি পরিণয়। দেবাহুতি গুণবতী মনুর কুমারী, শুনহ সমৃদ্ধি তার অতি সাধ্যী নারী। সুবোধ রচিল গীত হরি কথা সার, কর্দমের বিভা আর মনু সমাচার। ইতি মহর্ষি কর্দমের সহিত দেবাহুতি বিবাহ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে ১বিংশ অধ্যায় ৩য় স্কন্ধে শুনতে পাবেন দেবাহুতির প্রতিসেবা ও পবিত্র বিবাহ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।